তোমার সহশিল্পী লাগবে, শঙ্কর সিং এলো। তবে সবচেয়ে মজার বিষয়, এই লোকটারই আমার তেল মারানো লাগছে আনার জন্য, আর এই লোকটাই বেশি মজা করতেছে। হ্যাঁ, কোথায় তো? তাহলে আমরা সবাই জ্যোৎস্নারাত নাচকে পূর্ণিমা সুনামগঞ্জের হাওর নৌকায় আছি, তাহলে জ্যোৎস্নারাতে তাহলে চাইদের কাছে একটা জ্যোৎস্না গান শুনি, কি বলেন? হ্যাঁ, ঠিক আছে, ওকে। হ্যালো, ঠিক আছে। আসলে আমি কখনো স্টেজে কখনোই গান গাইনি, বন্ধু বান্ধবের ভিতরে আড্ডা মারি একটু গাই, এই কোনো ভুল হলে সবাই ক্ষমা করবেন। মনে করো মাইক নেই, তুমি গাও। চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি। চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি। এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনাই বসে তো চিনে না। এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্যেও চিনে না, চিনব কেমনে যে চিনাই বসেও তো চিনে না। ইট বালু আর সিমেন্ট দিয়া ঘর বানানো যায়, সেই ঘরেতে যায় না থাকা মিল যদি না হয়। চাঁদের বাতি দিয়া আমার যে ঘর সাজাইলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া সেই ঘর পোড়াইলি। এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্যেও চিনে না, চিনব কেমনে যে চিনাই বসেও তো চিনে না। বুইজা থাকলে চোখের পাতায় ঘুম কি দেয়া যায়, ঘুম পড়ানি মাসি পিসি ঘুম যদি না দেয়। চাঁদের বাতি দিয়ায় আমার যেই ঘুম পড়াইলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া সেই ঘুম কাড়িলি। এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্যেও চিনে না, চিনব কেমনে যে চিনাই বসেও তো চিনে না। এখন তো চাঁদেও চিনে না। থ্যাংক ইউ। আসলে আমার চাইতে আপনারা ভালো জানেন যে আসলে সে কতটুকু ভালো গায়। আব্দুল্লাহ ভাই হয়তো বা নার্ভাস, নেক্সট টাইম হবে নাকি? ওকে, আবার কিন্তু এখন আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি যে বলে যে আমি ভালো গান গাই, আমি গান গাবো। আছে সেরকম ব্যক্তি? চলে আসেন। থ্যাংক ইউ।